একদিন এক হৃষ্টপুষ্ট কুকুরের সঙ্গে এক নেকড়ে বাঘের হঠাৎ দেখা হতে তারা নিজেদের মধ্যে কথাবার্তা শুরু করলো। নানা কথার মাঝখানে এক সময়ে কুকুরটা তার আরাম আর স্বাচ্ছন্দ্যের কথা ফুলিয়ে ফাঁপিয়ে বলতে লাগলো। সে বলল, আমি আমার মনিবের পোষা কুকুর এবং মনিব সব ব্যাপারেই আমার যত্ন নেন এবং তত্ত্বাবধান করেন। বলতে গেলে রাতে বাড়ি পাহারা দেওয়া ছাড়া আমাকে আর অন্য কোনো কাজ করতেও হয় না। যখন নেকড়ে তাকে জিজ্ঞাসা করা হলো, সে তখন তার জীবনের নানা সমস্যার ব্যাপারে অভিযোগ করলো। সে বলল, সব সময় আমার পক্ষে খাবার জোগাড় করা সম্ভব হয় না। এমনকি একদিন আমাকে উপোস করেও কাটাতে হয়। সেই জন্য আমাকে সর্বগ্রাসী খিদে নিয়ে ঘুরে বেড়াতে হয়। কুকুরটা চিতার তুলনায় অনেক উন্নত মানের জীব। সেই ভাব নিয়ে সে তার দিকে করুণার দৃষ্টিতে তাকালো। হঠাৎ কুকুরের গলায় একটা দাগ দেখে নেকড়েটা জানতে চাইল, এটা কিসের দাগ? কুকুরটা উত্তরে বলল, একটা চেন দিয়ে আমার মনিব আমাকে বেঁধে রাখে, এটা তারই দাগ। নেকড়েটা তখন বলল, তাহলে তুমি পরাধীন হয়ে বেঁচে আছো। স্বাধীনতা বলতে তোমার কিছুই নেই। তোমার প্রতি এখন আমার কোনো হিংসে নেই। দেখো ভাই, আমি কিন্তু ভালো ভালো খাবার, আরাম, স্বাচ্ছন্দ্যের মধ্যে পরাধীন হয়ে বেঁচে থাকার চেয়ে স্বাধীন হয়ে বেঁচে থাকাটাই শতগুণে বেশি পছন্দ করি। ছোট্ট বন্ধুরা, আজকের এই গল্পটি থেকে আমরা কি শিখলাম বলো তো? আমরা শিখলাম স্বাধীনতার বিনিময়ে সৌভাগ্য এবং সম্পদ মূল্যহীন। ছোট্ট বন্ধুরা, আজকের এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও। আর এরকম মজার মজার গল্প শুনতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণে ভালো থেকো।